হ্যালো ফ্রেন্ডস, আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কারণ আজকে আমরা দু বন্ধু মিলে এসেছিলাম এক জায়গাতে, তো সেখানকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এবং আমাদের এই পেজটা যদি আপনারা ফলো করে না থাকো তো অবশ্যই ফলো করে দিবে, আর যদি আগে থেকে ফলো করে থাকো তো ভিডিওগুলোতে লাইক করবে এবং শেয়ার করতে মিস করবেন না। কারণ আমরা একজন ড্রাইভার, আর ড্রাইভাররা দেশের আর্থিক ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করে, তবুও কিন্তু ড্রাইভারদের কোনো মান সম্মান পায় না। আর এবং কিছু লোক আমাকে কমেন্ট করেছে বা আমাকে ডাইরেক্টলি বলে ড্রাইভারেরা কোনো রকম কোনো কিছু করতে পারবে না, ড্রাইভাররা সব থেকে জানিয়ে বলে ছোটো জাত বা ড্রাইভারদের কোনো মান সম্মান নাই। তো আজ আপনাদেরকে একটাই কথা বলবো, যে সমস্ত ড্রাইভার ভাই আছেন অবশ্যই এই ভিডিওগুলোতে আপনারা সাপোর্ট করবেন এবং আমার যতগুলো ব্লগ আসবে সামনে অবশ্যই আপনারা দেখবেন। কারণ আমি ট্রাক রিলেটেড আপনাদের সামনে সমস্ত ব্লগ দেখাবো, অবশ্যই ভালো লাগবে আশা করি। তো আপনারা কন্টিনিউ করতে থাকবেন এবং যারা এখনও আমার এই পেজটাকে ফলো করেনি অবশ্যই ফলো করে নেবেন। তো চলেন দেখাচ্ছি আমরা কোথায় এসেছি এবং কি করছি, ওই সম্পূর্ণ ভিডিওটাতে আপনারা দেখতে থাকুন। সো ভিউয়ার্স, ফাইনালি দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের গাড়িটা লোডিং পয়েন্টে আছে এবং আমাদের গাড়িটা এখন লোড করা হচ্ছে পকলিম দিয়ে। তো ভাই বালি দেখছেন এখানে কত উঁচু করে বালি রাখা হয়েছে, একটা পকলিম ওই সাইড থেকে এনে ইনাকে দিচ্ছেন, ইনি ফের ওখান থেকে এনে আমাদের গাড়িতে উঠাচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন, আপনারা দেখতে পাবেন কিভাবে আমাদের গাড়িটাকে লোড করা হচ্ছে আর কতক্ষণ লাগছে আমাদের গাড়িটা লোড করতে। প্লাস আপনারা বকেটগুলো গুনতে চাইলে আপনারা গুনতে পারেন, কিন্তু আমাদের এই 16 চাকা গাড়িটা লোড করতে কত বকেট আমাদের বালি লাগে তো অবশ্যই আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করেন না। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গাড়ি অলরেডি আগে লোড হয়ে গেছে। তো জাস্ট ভাই মাল কত চাপালছে পাহাড়ের মতো, অবশ্যই আপনারা দেখতে পেলেন। তো প্রায় আমাদের এখানে 4-5 বকেট মতো অলরেডি কিন্তু লোড করা হয়ে গেছে গাড়িতে। তো অবশ্যই এক ভাই কিন্তু এখানে বকেটটা গুনছে যত সম্ভব, কিন্তু আমরা ওদের কথাই ধ্যান দেবো না। যাক, আমাদের গাড়ি লোড করার মতলব আছে, কারণ আমরা গাড়িটা ফুল লোড করব এটাই। আর আজকে আমি আমার গাড়ির সিসাতে ফেসবুক এবং ইউটিউবের লগোটা লাগিয়েছি, তো অবশ্যই আপনারা দেখে বলবেন কেমন হয়েছে আমাদের এই লগোটা। তো ভাই 300 টাকা মতো আমাদের লেগেছে লগোটা কাটতে। তো অবশ্যই আমি লগোটাতে লিখেছি ট্রাক ড্রাইভার ব্লগ লিখেছি। তো অবশ্যই আপনারা আমার গাড়িটা ফলো করে রাখবেন এবং আমার এই ব্লগ পেজটাকেও আপনারা ফলো করে রাখবেন। কারণ দেখতে পাচ্ছেন দুটো পকলিমে কীভাবে লোড দিচ্ছে। তো অবশ্যই হালকা পাতলা সামনের দিকে হয়তো লোড হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন আমাদের এই বালিটা। তো অবশ্যই আপনারা দেখুন কিভাবে লোড করছে বালিগুলো। তো জাস্ট বালিগুলো আমার খাল্লাসিটা জাস্ট, যেটা আমাদের হেল্পার বলেন, আমার হেল্পারটা দেখেন বালিগুলো কিভাবে সাজাচ্ছে। তো অবশ্যই আপনারা দেখতে থাকেন আমার হেল্পার বালিগুলো সাজাচ্ছে, কারণ খাল্লাসিদের অনেক কষ্ট হয় এই বালিগুলো সাজাতে। তো যেহেতু আমরা অনেক হাইট করে গাড়িগুলো লোড করি, তো অবশ্যই দেখতে পাচ্ছেন কি কষ্ট করে বালিগুলো বালছে আর সাজাচ্ছে, এধার থেকে উধার করছে। তো অবশ্যই খালাসি ভাইয়েরা অবশ্যই কিন্তু আমার খালাসির জন্য কিন্তু একটা লাইক কমেন্ট করবেন, কারণ খালাসিরা দেখছেন কিভাবে বালি নিয়ে ডাকছে সামনের দিকে, মানে উনি আরও বালি চাইছে। তো অবশ্যই এই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর এই ভিডিওটা ফুল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যিনি আমাদেরকে লোড দেয় এখানে, ওনার নাম হচ্ছে জেডি ভাই। তো এই দেখেন আমাদের জেডি ভাইকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের জেডি ভাই সিউড়ির ডন। তো অবশ্যই ফলো করে রাখবেন আর এই জেডি ভাইকে চিনে রাখবেন।